গজাবুরু হিলসে ট্রেক করতে বাইক নিয়ে অফ রোডে হেভি মজা হয়েছে, দারুণ মজা ছিলাম। প্রথমে খুব বোরিং লাগছিল, এখন ভালো লাগছে, এটা চলছে। এখন বাজে 6:41 ঘড়িতে, আর আজকে অনেক দিন বাদে একটা বাইক রাইডসের জন্য বেরোচ্ছি। শ্রাবণী ব্যাগটা গুছিয়ে দিয়েছে। ট্রিপটা আমরা সব দাদারা ভাইরা সব মিলে যাচ্ছি, আর এখানে আরও ওয়েস্ট বেঙ্গল থেকে আরও অনেকে আসবে। আগে আপনাদেরকে রাস্তাটাও দেখিয়ে দেবো কীরমভাবে কী হচ্ছে না হচ্ছে, অনেক দিন বাদে একটা ট্রিপ হচ্ছে। আর এর মাঝখানেও কোথাও গেছিলাম, সেটাও আপনাদেরকে শেয়ার করব। চলুন তাহলে এর পরে মোটো সেট আপে দেখা হবে। মোটো ব্লগিং চালু করে দিলাম। এই বেরোলাম এখন বাড়ির থেকে, আর এখান থেকে আমার 1.5 কিলোমিটার হচ্ছে ওয়্যারলেস মোড়, ব্যারাকপুর ওয়্যারলেস মোড়। ওখানে সবাই দাঁড়িয়ে আছে। চলুন আগে গিয়ে সবার সাথে পরিচয় করিয়ে দিই। সেখান থেকে আমাদের জার্নি স্টার্ট হবে আজকে। আর আজকে আমাদের যাওয়া হবে পুরুলিয়া গজাবুরু হিলস। জার্নি স্টার্ট হলো। ব্যারাকপুর থেকে সকালবেলা এখন বাজে 7:23। সূর্যদেব প্রকট হয়ে গেছেন। এই আমাদের কল্যাণী এক্সপ্রেসওয়ে, এটা এখন কাজ চলছে। এখন এটা কমপ্লিট হয়ে গেলে তখন দিল্লি রোড বা বোম্বে রোড আমাদের ব্যারাকপুর থেকে যাওয়া খুবই ইজি হয়ে যাবে। এই একটা ফ্লাইওভার অলরেডি খুলে দিয়েছে। এরকম আরো গোটা 4-5 ফ্লাইওভার এখানে হবে। আমরা বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে উঠে গেলাম। এখন এই রাস্তাটা দিয়ে আমরা পৌঁছে যাব দক্ষিণেশ্বর। আমাদের বেরোতে অনেক লেট হয়ে গেছে, এখন 7:49 বাজে। যদিও বা ঠিক আছে, 6-7 ঘন্টা এখান থেকে জার্নি। দক্ষিণেশ্বর আমরা ঢুকে গেলাম। এখানটা আমরা পেট্রোল পাম্পে ঢুকবো, একটু ফুয়েল আপ করে নেবো। গাড়িতে আমার তেল আছে, তাও একটু ভরে নেবো পুরো। একদম ঠিক আছে। প্রত্যেকেরই কমিউনিকেশন। হ্যাঁ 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 হ্যাঁ, बस 400 बस हो गया। পৌঁছে গেলাম বালির ব্রিজ। এখন বালির ব্রিজ ক্রস করছি। টাইম হয়ে গেল 8:06। আর এখান থেকে আমরা পাক্কা 100 কিলোমিটার যাব, আর আরামবাগের পথ দিয়েই যাব। রাস্তাটা একটু খারাপ আছে, কিন্তু রাস্তা একটু শর্ট হবে বলে ওই রাস্তাটাই আমরা ডিসাইড করলাম।
বাজলো 10:06, এসে পৌঁছালাম আরামবাগ। তবে চণ্ডীতলার থেকে আমাদের আরামবাগ আসার রাস্তাটাকে আমি রেকমেন্ড করব না, রাস্তাটাও খারাপ, রাস্তা কাজ হচ্ছে, আর এই টাইমটাতে তো আরামবাগে একটা জ্যামের সম্ভাবনা থাকে। এখানে আমরা বাইক রাখলাম, রেখে এখান থেকে আর জয়পুর ফরেস্ট হচ্ছে 17 কিলোমিটার। এই একটা টিনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে আমরা ব্রেকফাস্ট করার জন্য দাঁড়িয়েছি। সবাই খাওয়া শুরু করে দিয়েছে, রুটি সবজি। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ কালকে পুরো ঘুরবো তো। চলুন আবার মোটর সেটআপে দেখা হবে। আমরা আবার স্টার্ট দিলাম 11:42, সেখান থেকে 203 কিলোমিটার দেখাচ্ছে, গজাবুরু হিলস, পুরুলিয়া। আর 17 কিলোমিটার গেলে জয়পুর ফরেস্ট। চারদিকে আলুর চাষ হয়েছে, আলু। আমি যতবার জয়পুর ফরেস্টের দিকে আসি, এই জায়গার রাস্তাটা খুবই সুন্দর, রাস্তাটাও সুন্দর, আর দুপাশের সিনিক বিউটি খুবই সুন্দর। যদিও বা আমি বুঝতে পারছি না আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা। এক তো সর্দি হয়েছে, নাক বন্ধ, বাজলো 12:09, আমরা পৌঁছে গেছি জয়পুর ফরেস্ট। এক এক করে সব ক্রস করছে। আমাদের বাইকার জনের সবাই যাচ্ছে। শোভনদা হাত নাড়াও, একদম। মিঠুন, রূপেশ, কৌশল্য হাত নাড়াও, ব্যাস। হ্যাঁ শুভেন্দুদা, ব্যাস চলো। টাইম হলো 12:27। এই আমরা ঢুকে গেলাম বিষ্ণুপুর, সোজা বাঁকুড়া 31 কিলোমিটার। এই বাদিকের রাস্তা, এই যে বড় গেট করা রয়েছে, এটা হচ্ছে বিষ্ণুপুর। এটা ঢুকে গেল বিষ্ণুপুর। আমরা বিষ্ণুপুরকে ফেলে সোজা এগিয়ে যাচ্ছি বাঁকুড়ার দিকে। সামনের মোড় থেকে যথাসম্ভব আমরা বাদিক নেব। আমরা এসে পৌঁছে গেলাম ভগৎ সিং মোড়। এই বাদিকটায় গেলে আপনার বিষ্ণুপুর 2 কিলোমিটার টাউন। আমরা সোজাই যাব, সোজা গেলে যে মোড়টা পাবো সেখান থেকে আমরা আবার লেফট টার্ন নেব। সোজা এই রাস্তা চলে গেল খড়গপুর, সিকে রোড, কলকাতা হচ্ছে এখান থেকে 200 কিলোমিটার। আর মুকুটমণিপুর ডান দিকে ঢুকলে, এই যে সামনে থেকে আমরা ডান দিকে ঢুকবো, 69 কিলোমিটার হচ্ছে মুকুটমণিপুর।
এই ব্রিজটা এখনো কমপ্লিট হয়নি যদিও বা। গড়বেতা, শিবডাঙ্গা, বাঁকুড়া, নার্সিংহোম পাড়া, নার্সিংহোম পাড়া মোড়। এই জায়গাটার নাম হচ্ছে নার্সিংহোম পাড়া মোড়। এখানে একটা খুব সুন্দর ফরেস্ট আছে, সেটা আপনাদেরকে দেখাবো। নাকাইজুড়ি ফরেস্টে কিছুক্ষণ দাঁড়ালাম, এখানে ফটো সেশন হলো সব। এবার আমরা আরও এগিয়ে যাচ্ছি। এখন ঘড়িতে টাইম হয়ে গেল 1টা। আর এখান থেকে আমাদের ডেস্টিনেশন গাজাবুরু হিলস দেখাচ্ছে 155 কিলোমিটার। টাইম লাগবে হচ্ছে 3 ঘন্টা 51 মিনিট। আমরা মানবাজার যাব, মানবাজার থেকে রাইট নেব। এই জায়গাটা কি সুন্দর, মুকুটমণিপুর যাওয়ার পথে দুই পাশে পুরো ইউক্যালিপটাস গাছ ভর্তি। চলে এলাম গোবিন্দপুর। এখান থেকে আমরা বাদিক নেব খাতড়া, ডান দিকে চলে যাচ্ছে বাঁকুড়া। এটা হচ্ছে শিবডাঙ্গা মোড়, আমরা পেরিয়ে এলাম। এটা হচ্ছে গোবিন্দপুর। এখান থেকে আরও 122 কিলোমিটার দেখাচ্ছে, আর টাইম লাগবে 3 ঘন্টা 12 মিনিট। আমরা মানবাজার দিয়ে ঢুকে গেলাম। 18 কিলোমিটার সোজা দেখাচ্ছে হাতিমপুর। এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে 118 কিলোমিটার। চালাতে পারো? এই রাস্তাটায় প্রথম ঢুকেছি আমি। আগের সোজাটা দিয়ে মুকুটমণিপুর গেছি, এটা দিয়ে পুরুলিয়া আমি যাইনি কোনো দিন। আর পুরুলিয়া যদিও বা আমার প্রথম, এটা ফার্স্ট যাচ্ছি আমি। আমরা পৌঁছে গেলাম জামশেদপুর দেখাচ্ছে 83, মানবাজার 10, অযোধ্যা হিল 93। এখনো 104 কিলোমিটার। টাইম দেখাচ্ছে 2 ঘন্টা 48 মিনিট। রাস্তা যদি এরকম থাকে, রাস্তা আপাতত ভালোই পেলাম। আরামবাগের পর থেকে তো রাস্তা ভালো। আমি তো রেকমেন্ড করব পুরুলিয়া আসার জন্য অন্য কোনো রাস্তা না ধরে এই রাস্তা ধরে আসাই ভালো। খালি আরামবাগ অবধি একটু রাস্তাটা খারাপ, তারপর থেকে কিন্তু পুরো রাস্তা একদম ঝাঁ চকচকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রাস্তায় কোনো ট্রাফিক থাকে না বেশি। এই রাস্তাটা আসার সবচেয়ে বেস্ট। আর সিনিক বিউটিটাও সুন্দর রাস্তার দুপাশে। বাজার ক্রস করে এবার সোজা এগোতে থাকলাম। এখান থেকে আমরা যেখানটা যাব গাজাবুরু হিলস, তার ডিস্টেন্স দেখাচ্ছে 90 কিলোমিটার। টাইম 2.5 ঘন্টা লাগবে। আর এখন ঘড়িতে বাজে 3টে, তার মানে আমরা 5:30টায় পৌঁছাবো। ওরে বাবা, অনেক দেরি হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমরা অনেক জায়গায় দাঁড়াতে এসেছি। এখন টানা যাব, চলুন। অনেকটা দেরি হয়ে গেছে, এখন 4:58 বাজে। এখান থেকে আরও আমরা যে জায়গাটা যাব গজাবুরু হিলস 41 কিলোমিটার দেখাচ্ছে। আর এই ডান দিকে সম্ভবত পাখি পাহাড়। এই যে ডান দিকের হিলসটা।
গোপ্রোয় দেখা যাচ্ছে কিনা জানি না, আশা করছি দেখা যাচ্ছে। জিপিএস তো এই রাস্তায় দেখাচ্ছে, কিন্তু আদৌ কি এটা সঠিক রাস্তা কিনা বলতে পারছি না। এক তো রাস্তা খারাপ, তার উপর গাড়ি যাচ্ছে না যে তা না। অযথার তো রাস্তা ভালো জানি, এরকম রাস্তা তো দেখিনি আমি। চলুন দেখতে থাকুন। না, এখান থেকে রাস্তা তো ভালো শুরু হচ্ছে, ওইটুকুনি খারাপ ছিল। এই তো রাস্তা ভালো, বাহ, মাখানোর মতো রাস্তা। সন্ধ্যা হয়ে গেছে, তাও একটুখানি দেখাই কিরম ভাবে এঁকে বেঁকে যাচ্ছি। মাপগুলো কিরকম। অনেক ঝঞ্ঝাট পেরিয়ে লাস্টে আমরা এসে পৌঁছেছি আমাদের এই ক্যাম্পে, গজাবুড়ো ইকো ক্যাম্প। এখানে সব ছোট ছোট টেন্ট করে রাখা হয়েছে। ছিলাম প্রথমে খুব বোরিং লাগছে, এখন ভালো লাগছে। এটা চলছে। ফিরে আসবে কিছু সারা, দারুণ অ্যাটমসফিয়ার। প্রথম ভেবেছিলাম খুব খারাপ লাগছে, এখন ভালো লাগছে। এখন লক্ষ্মীচারা পারফরমেন্স করছে। তাই একই কথা, তাই আগে পিছু জীবন চাইছে আরো বেশি কিছু। ঘুরে ফিরে তাই একই কথা, তাই আগে পিছু জীবন চাইছে আরো বেশি কিছু।
আমি তোমার কথা বলবো কাকে। গজাগুরু হিল ক্যাম্পসে আমরা যেখানটায় রয়েছি সেখানকার সকালবেলার অ্যাম্বিয়েন্সটা দেখাচ্ছি, যে কাল রাত্রে এসেছিলাম ওই জায়গাটায়